এই দেখো ধোঁয়া বেড়াচ্ছে মুখ দিয়ে, এই যে নাক মুখ দিয়ে ধোঁয়া বেড়াচ্ছে। ওরে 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 হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে 23 জানুয়ারি, আর আজকে ফ্রিডম ফাইটার নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম জয়ন্তী। আর সেই উপলক্ষে সমস্ত সরকারি অফিস আজকে বন্ধ, কিন্তু আমরা হচ্ছি চাষি মানুষ, ঠিক আছে। আমি এখন মাঠের মধ্যে আছি। আজকের ব্লগটা আমি মাঠ থেকে শুরু করলাম। তো আমাদের তো কোনো ছুটি নেই, আমাদের কাজ করতেই হবে, কিছু করার নেই। তো আমি যাচ্ছি হচ্ছে মাঠে জল নিতে, আলুর জমিতে। তো আজকে অনেক প্ল্যানিং আছে, ঠিক আছে। তো সেই প্ল্যানিংগুলো কী কী সেগুলো আগে ব্লগে দেখতে পাবে, তো ব্লগটা দেখতে থাকো। তো এখানে হচ্ছে চলছে পেঁয়াজের পোল তোলাতুলি, কারণ এই পেঁয়াজের পোলগুলো অন্য কোথাও লাগানো হবে। এই যে জায়গাটা ছিল, এখানে পেঁয়াজের বীজ ছেটানো হয়েছিল, সেই বীজগুলো এখন পুলে পরিণত হয়েছে, এবং এই পুলটাকে উঠিয়ে অন্য কোথাও লাগানো হবে, যাতে পেঁয়াজটা আরও বড় হয় এবং ভালো হয়। তার জন্য এখানে রেখে দিলে সেই পেঁয়াজটা আর হবে না, ওই জন্য এটাকে তুলে অন্য জায়গায় লাগাতে হবে। তোলার পর এইভাবে রেখে তারপর এটাকে এইভাবে আঠি বাঁধতে হবে, আঠি বেঁধতে তারপর নিয়ে যেতে হবে জমিতে লাগানোর জন্য। ফাইনাল হচ্ছে কাজ টাজ করে আমরা যাচ্ছি হচ্ছে আলদা ওই মেলা। আমরা একটা অটো করেছি, অটো করেছি এই কারণে, কারণ তিনজন আছে, আমরা তিনজন বাইকে যাওয়া অ্যালাউ না, তার জন্য আমরা অটো করেছি। এখন যাচ্ছি, সাথে বউ আছে, সাথে ভাবি আছে, আমার ছেলেও আছে, ঘুমিয়ে পড়েছে ছেলে। তো দেখা হচ্ছে বই মেলায়। সেক্রেটারি মাননীয় পুরুষোত্তম বাবু, ওনাকে সুভাষ বসুকে মালা পড়াতে অনুরোধ জানাচ্ছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। মালদার নেতাজি মোড়ে সুভাষচন্দ্র বসুর 127তম জন্মজয়ন্তী উদযাপন করা হলো। সো ফাইনাল হচ্ছে আমরা বইমেলায় পৌঁছে গেলাম। এই হচ্ছে তার ফ্রন্ট গেট, এই যে দেখ, এটা হচ্ছে মেন গেট, এটাতে এন্ট্রি করতে হবে। তারপর প্রথমে হচ্ছে পাবেন এটা, বই মেলে এসে মন মরা, কি ব্যাপার। এটা হচ্ছে বইমেলার কবি মঞ্চ, হচ্ছে এটা নিলাম এখন ছেলের জন্য। খাবো চা, এখানে অনেকগুলো চা স্টল আছে, চা কফি সবই আছে। না হাও না, কফি গরম আছে। মাটির ভাড়ে চাটা খেতে খুব সুন্দর, মজাই আলাদা মাটির ভাড়ে চা খেতে। দারুণ দারুণ দেখা হয়ে গেল এসে বই মেলাতে। বেশি খাবেন, একটু খাও। হ্যাঁ, ওরে বাবা খুব টেস্টি, ভালো আছে খেতে। কেউ না বাবা, বেশি চা খেও না, ঠিক আছে। হয়েছে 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 হয়েছে। ফাইনাল হচ্ছে আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আসলাম হচ্ছে বই দেখতে, বই নিতে হবে, সেটা খুশি এখন। এটা পপকর্ন, স্মোক পপকর্ন নাকি?
সাথে আছে নাকি লিকুইড লিকুইড নাইট্রোজেন আছে নাকি? এটা খেলে অসুবিধা নেই কোনো নাকি? স্মোক পপকর্ন, নাও বানাও, খাও তো পপকর্ন। পপকর্ন খাও, কিচ্ছু হবে না। আরে আরে বাপ, ধোঁয়া বেড়াচ্ছে নাকি মুখ দিয়ে? এই দেখো ধোঁয়া বেড়াচ্ছে মুখ দিয়ে। এই যে নাক দিয়ে ধোঁয়া বেড়াচ্ছে, নাক মুখ দিয়ে ধোঁয়া বেড়াচ্ছে, নাক দিয়ে ধোঁয়া বেড়াচ্ছে। ওকে নিচে ধোঁয়া বেড়াচ্ছে, ওই দেখি ধোঁয়া বেড়াচ্ছে। ওরে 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 ওরে, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। কত? 10 টাকা। এখন হচ্ছে নিচ্ছি আমরা হচ্ছে পপকর্ন। তো ফাইনালি মেলা থেকে বেরিয়ে আমরা খেলাম হচ্ছে বিরিয়ানি। আমাদের খাওয়া হয়ে গেছে, এখানে খাওয়া চলছে। আপা খাচ্ছে হচ্ছে রোল। কি খাচ্ছে বাবা? এ লজ্জা করছে নাকি? এ মা, ছি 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 ছি, টেস্ট করছে? হ্যাঁ, ভালো লাগছে। সো ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি হচ্ছে বাড়ি। আর বাড়ি থেকে আমি চলে এসেছি সিএসসি সেন্টার। আর এখন বাজে রাত্রি 10টা। তো আমি করবো এখন যে ব্লগটা তোমরা দেখছো, এটা করবো আমি এখন এডিট। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুই। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা চ্যানেলে আমার নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই। ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাড়ি। বাড়ি থেকে আমি চলে এসেছি সিএসসি সেন্টার।